হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক সুন্দর একটা খাটের ডিজাইন দেখতে পাচ্ছেন। মাত্র 20,000 টাকা। আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল শাড়ি কাঠ দিয়ে কাজ করা হয়েছে। আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। ইমো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, সিএনসি মেশিন দিয়ে ডিজাইন করা হয়েছে, ফুল শাড়ি কাঠ। আপনাদের যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অনেক সুন্দর একটা খাট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ফার্নিচার দেখার জন্য। অনেক সুন্দর একটা ডিজাইন, হাই পালিশ করা হচ্ছে। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। ফুল শাড়ি কাট, চুল পরিমাণ অসাধ যাবে না। অনেক সুন্দর একটা ডিজাইন, আপনাদের পছন্দ হয়ে থাকলে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নতুন নতুন ভিডিও পাতি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর একটা ডিজাইন, দেখতে থাকুন। নতুন নতুন ডিজাইন দেখতে বা নতুন নতুন ফার্নিচার দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর ফার্নিচার এখানে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন।